சில பீட்டக்கு இளாண்டியா சரியா சில மெடுவா சோட்ட பாய் பழிஜா ஏ தூ சோட்ட ஏ தூ பேசி பங்காளி நீ சோட்ட பாய் பழிஜா বলছি তুই এখনো দুধ খাওয়া আমি তো মনে করছিলাম ছোট পিটি ছেলে এত দেখি পাকা মেয়ে ছেলে রে এই যে ভেবেছ একটু মদ খেয়ে আমার নেশা হয়ে গেছে আরে ম্যাডাম কি হয়েছে তোমাদের চরিত্র কত ভালো আরে বাবা রে গন্ডার চামড়া রে ভাই পারবে সর্বনাশ পটাম পটাম করে লাগছে রে পটাম পটাম এই যে কোথায় বাড়ি কেন কোথায় বাড়ি আমার বাড়ি হ্যাঁ আমার বাড়ি শুনবে শুনবো তাই নাকি ইয়েস ইয়েস আমার বাড়ি হলো কোথায় মেছরে দেখলে একদম হুহু হুহু করে আচ্ছা তোমার নামটা কি গো কি আমার নাম ধানি লঙ্কা আমার নাম ধানি লঙ্কা সবাই অল ইন্ডিয়ায় জানে ধানি লঙ্কা কি নাম আমার নাম আমার নাম শুনবি কি আমার নাম হলো বল কেন শুধু আমার নামে হবে বলবি তো তোর নাম কি দেখো এই ছেলেদের সামনে বেশি টক টক করবে না তোর ছালা ছুঁড়ে ফেলে দাও পোল্টি মুখে একবার ফেলতে যাকে না তোর পাতলা পায়খানা বের করছে আমি বলছি না আমি শক্ত হাঁকা করে ছাড়ি দেব আমি শক্ত আরে বাবারে কি ব্যাপার পাঙ্গা নিচ্ছ আমার নাম কি শুনবে কি নাম আমার নাম হলো মা কালী আমার নাম বাবা বাজরং বালি এই শুনো আমার নাম আরো আছে কি আমার নাম কি জানো কি আমার নাম হলো মনোহারা কি বললে আমার নাম হলো মনোহারা আমার নাম কি জানো বলো তোমার নাম কি আমার নাম বাবা বিসমিল্লাহ তোমার নাম হচ্ছে মনোহারা আমার নাম হচ্ছে বিয়ে করা এই শুনো এখনো বলছি পাথরে ক্ষমা চেয়ে বাড়ি যাও পাথর বে ছেলেদের মেয়েদের সমান সমান অধিকার আছে ওরে একে ন্যাংটা করে ছাড়বো রাজ কত ন্যাংটা করনে ওয়ালা এখন এখনো পর্যন্ত পা ধরে আমার নাম হলো আমার নাম হলো এবার যদি শোনো না তোমরা কি তোমাদের ছেলেকে একটা ঠিক থাকতে পারবি না তো বল কেন আমার নাম হলো চুলকি মছুরা চুলকি মছুরা চুলকি মছুরা চুলকি মছুরা চুলকি মছুরা অন্য নাম আর আমার নাম কি জানিস এই ছুরি এই ছুরা কি তোর নাম কি রে আমার নাম উ এই আ আর উ এমনই একটা সম্পর্ক কে রে এই তা মুড়ি নেছে ভিজা মুড়ি এই আ আর উ এমনই একটা মধুর মিলন সম্পর্ক আচ্ছা রাত 12টার সময় যখন আলো লিবে যায় তখন এই দুটো নাম শুধু বলবে কি আ উ আ উ কি আমার চরিত্র মেয়েদের পিছনে একদম লাগবে না তোমাদের ছেলেদের জন্য আমাদের মতো ভদ্র মেয়েরা বাড়ির বাইরে বেরোতে পারে তোমাদের জন্য ইউ আমরা এতই খারাপ ভাই হ্যাঁ আমরা ডেঞ্জার এই কেন খারাপ কেন কেন খারাপ কেন এই যেমন ধরো আমাদের গ্রামে পঞ্চরস গান এসেছে হচ্ছে এই সোনিয়া অপেরার বড় ইট না বড় ইট নাই ইট দিয়ে মাথা ফাটবো আগে শোনো আমাদের গ্রামে গান এসেছি আমরা গান শুনতে যাবো কিন্তু বাবা মা কি বলছে কি বলছে বাবা মা বলছে এবার যদি মেয়ে যায় গান শুনতে তাহলে হবে রেপ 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 কি বললে রেপ তবা বলি যা বলি যা এই যেমন ধরো স্কুলে গেলে রেপ কলেজে গেলে রেপ পুকুর পাড়ে রেপ কলতলায় রেপ নদীর ঘাটে রেপ এখানে রেপ ওখানে রেপ ফুচকা খেতে গেলে রেপ রেপ কতদিন চলবে কল টিপতে গেলেও রেপ রেপ মেলায় ফুসকা খেলে তাও রেপ রেপ মানে নদীর ঘাটে স্নান করতে যাবে তাও রেপ কথাটা তুমি খারাপ বলো নি সোনিয়া আমরা মেয়েরা কোনোদিন খারাপ কিন্তু কিন্তু আবার কেন কেন জানো কেন বলো
হবে না তোমরা কোনোদিন রেপ রেপ কি করতে হবে হবে না তোমরা কোনোদিন রেপ রেপ যদি না গায়ে দাও ছোট ছোট টেপ এই টেপের কারণে আজকে আমাদের মাথা ব্যথা ঘুরে যায় আজ আমরা সব কিছু করতে পারি তাই কোনোদিন যদি এই টেপ পড়া ছেড়ে দাও তোমরা রেপ হবে না বুঝতে পেরেছো তোমাদের কি আরে বাবা রে সাদা দাপ না বের করে দিল রে কি স্টাইল ছোট ব্যবিকার বিরাট ফ্যাশন এই শোনো এখন কারিগর হলো মডেলিং এগুলো স্টাইল ফ্যাশন ফ্যাশন হাবা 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 এই ফ্যাশন করতে গিয়ে তো তোদের ব্যাসন বের হচ্ছে একবার ভেবে দেখলি না ছোট পোশাকে করে দিল আমাদের সব শেষ আর মাথা ঘুরে যায় দশটা বন্ধু মিলে একটা মেয়ে ছেলেকে যদি দেখি সে মেয়েটা আবার আরো ছায়া তুলে যে আমাকে দেখো আমার গায়ের কালার সাদা তাহলে আমাদের মাথা খারাপ হবে না তোদের হবে না কি রে হ্যাঁ শোনো তুমি কি বলতে চাও কিছু না এই দেখো তোমার সাথে যে ভালো চোখ আমার সাথে ছিল ভালোবাসা কেটে গেল এই যে তোমার এই বন্ধুদের সামনে যে অপমান তুমি আমায় করেছো এবার যদি কোনোদিন তুমি আমাকে ডাকো বিরক্ত দেব না বুঝতে পারবে আমার মন ময়না